হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি প্রোডাক্টের রিভিউ দেব। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোকিয়া 106 মডেলের একটি ফিচার ফোন। তো ফোনটি আমি আপনাদেরকে পুরোই আনবক্সিং করে দেখাবো যে ফোনটির মধ্যে আমি কি কি পেয়েছি বা ফোনটি বাজার মূল্য এখন কত নিয়েছে। তো সব কিছুই ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, আমি এটি আনবক্সিং করে নেব। তো আমি এটি আগে কেটে নিলাম। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই কিন্তু একটি ফোনটি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ফোনটি আগে দেখে নেব। তো বন্ধুরা দেখুন, ফোনটি কিন্তু অনেকটাই সফট, বাটনগুলো কিন্তু অনেকটা সুন্দরই একটা লাগছে। তো আমি আপনাদেরকে ফোনটি একবারে চালু করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা ভিতরে আগে দেখে নেব ভিতরে আমরা কি কি পাচ্ছি। তো বন্ধুরা, ভিতরে আমরা কিন্তু এখানে কি আছে, এটা রয়েছে চার্জার। হ্যাঁ, চার্জারই মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চ্যাপ্টা পিনের একটি চার্জার। তারপর আর কি রয়েছে, তো এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্যাটারি। তো বন্ধুরা দেখুন, ব্যাটারিটা কিন্তু এখানে খুব ভালো হাই কোয়ালিটি একটা আমরা ব্যাটারি পেয়েছি, যেখানে কিন্তু নোকিয়ার লেখা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখন সেটটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যে দেখুন, আমরা সিমটি এখন লাগিয়ে নিয়ে আমরা ব্যাটারিটি লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, মোবাইলটি দেখতে কিন্তু অনেকটা সফট, বাটনগুলো কিন্তু অনেকটাই নরম। তো আমি এটি ওপেন করছি। তো বন্ধুরা দেখুন, ফোনটি কিন্তু আমাদের মাঝে ওপেন হয়ে গেছে। তো এখানে আমি আপনাদেরকে অনেকগুলো অপশন আমি দেখাবো, যে এটা সেটিংস আসলে দেখানোর কিছুই নাই। আসলে ফোনটি আমার কাছে অনেকটা ভালো লেগেছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে মাঝখানে দিয়ে মেনুতে দেখি আমরা কে কে এখানে অপশন পাচ্ছি। এখানে আমরা কল লগস, তারপর এখানে কন্ট্যাক্ট, অ্যালার্ম। তো বন্ধুরা, একটা ফিউচার ফোনে যা যা থাকে আর কি, একটা ফিচার ফোনের মধ্যে আমরা যা যা আশা করি ফোন করার জন্য, তো আমরা এগুলো ইউজ করে থাকি। তো বন্ধুরা, এখানে আমরা বাটনগুলো টিপলেও কিন্তু আমরা এখানে খুব সুন্দর একটা পাচ্ছি। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, বাটনগুলো টিপেও আপনারা আশা করি অনেকটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের সঙ্গে আজকে ভিডিওটি শেয়ার করার। তো আমার এই ফোনটি নিয়েছে বর্তমান মার্কেট মূল্য রয়েছে 1650 টাকা। আপনারা যারা নিতে চান, আপনারা দোকান থেকে অথবা অনলাইনে সার্চ করে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, আর চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।